সবাইকে নমস্কার জানাচ্ছি পোলট্রি ফার্মিং চ্যানেলে। দেখেন আজকে আমার মুরগির বয়স 6 দিন। তো 6 দিনে মোটামুটি খুব ভালো হয়েছে, মর্টালিটি খুবই কম। তো একটা জিনিস আমি শেয়ার করার জন্য ভিডিওটা বানাচ্ছি, সেটা হলো গিয়ে দেখেন এই যে মুরগিগুলো এক জায়গাতে জমা হয়ে থাকে, এই জিনিসটা হওয়ার কারণে মুরগি খুব দানা খায় না, জল খায় না, কিচ্ছু খায় না। তো এই জিনিসটা প্রতিটা ফার্মেই দেখা যায়, এই জিনিসটা দেখা যায়। তো মোটামুটি দেখেন এইখানেও ওই সেম, আমার ফার্মেও সেম চলছে। তো আপনাদের ফার্মেও এইরকম হয়। তো জিনিসটা এটা খারাপ বলতে হ্যাঁ খারাপই, এটা দানা খাচ্ছে না, জল খাচ্ছে না, এর জন্য তো মুরগির জন্য তো এটা খারাপই। তো আপনারা একটা জিনিস কাজ করতে পারেন এর জন্য, বাজারে মোটামুটি মদ যেটা বলে, যেটা মানুষের খাদ্য, যেটা মানুষে খায়, সবাই খায় না, মানুষে খায়। তো এটা আমি একটা এনেছি, দেখেন আইভি। তো এটা আমি রাত্রেবেলা করে দেই। এটা মোটামুটি আমি এনেছি 500 ml, দাম নিয়েছে আমার কাছে 330 টাকা, এটা হাফ বলে এটা। তো এটা এনেছি আমি। তো এটা আমি 5 দিন থেকে 6 দিন চালাবো। তো এটার দিবেন, এটা দেওয়ার ফলে বলছি নিয়মটা বলছি কীভাবে দিবেন। এটা 5 ml নেবেন, আর 10 লিটার জল, 5 ml 10 লিটার জল, এভাবে রাত্রে। তো আপনাদের যতগুলো ডিঙ্কার ওই হিসাবে আপনারা নেবেন। আমার এখানে 40টা ডিঙ্কার আছে, ওই হিসাবে নিব। তো এটা দেওয়ার ফলে বাচ্চাগুলো এভাবে জড়ো হয়ে থাকবে না। কারণটা হলো গিয়ে গরম লাগবে, তখন একটু ফাঁকা ফাঁকা হয়ে থাকবে। তো এই ফলে আপনারা এটা দিতে পারেন, অবশ্যই খুবই এটা কার্যকরক, এটা লাগবে, কাজে লাগবে। তো আপনাদের ফার্মে এই ধরনের সমস্যা হলে আপনারা 2 দিন এটা ব্যবহার করতে পারেন, দেখেন কি হয়, তারপরে রেজাল্ট কীরকম আসে। অবশ্যই এটা দিবেন যদি আপনাদের মুরগি ফার্মে যদি এরকম বাচ্চা যদি জমা হয়ে থাকে, অবশ্যই এটা দিবেন। ধন্যবাদ।